আসসালামু আলাইকুম, ফয়সাল টেক এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আজকে ভিডিওতে আমরা বাটন ক্লিক করলে কিভাবে আপনারা সাউন্ড অ্যাড করতে পারেন বাটন ক্লিকে সেটা দেখব। তো আপনারা এই মেথডটি ইউজ করে যে জায়গায় টোস্ট শো করান কোনো এরর আসলে সেখানে কিন্তু অ্যালার্ট সাউন্ড অ্যাড করতে পারেন। যে জায়গায় আপনারা টোস্ট শো করান সেখানে কিন্তু আপনারা এরকমভাবে অ্যালার্ট শো করিয়ে দিতে পারেন সাউন্ড সহকারে। তো প্রথমে আমাদের প্রজেক্টটা সিঙ্ক হবে, অবশ্যই ওয়েট করতে হবে। আমাদের প্রজেক্ট সিঙ্ক কমপ্লিট। তো আমরা এখানে রিসোর্সের এখানে একটা ফাইল তৈরি করে নিতে হবে, ডিরেক্টরি। তো অ্যান্ড্রয়েড রিসোর্স ডিরেক্টরিতে গিয়ে RAW নামে যে ফোল্ডারটা আছে যেখানে যে কোনো ফাইল রাখা যায়, অডিও ভিডিও, তো সেই ফোল্ডারটা আমরা তৈরি করে নিলাম। তো সেই ফোল্ডারে আমরা এখন কয়েকটা ক্লিক অডিও আমরা পেস্ট করে দিব। অলরেডি ডাউনলোডে রাখছি ক্লিকের সাউন্ড এরকম বা এররের। তো তিনটা আমি কন্ট্রোল-C দিয়ে আমি পেস্ট করে দিব এখানে RAW ফোল্ডার ভিতরে কন্ট্রোল-V দিয়ে। অবশ্যই এগুলো নামের ক্ষেত্রে স্মল লেটার হতে হবে, স্পেস রাখা যাবে না, মাইনাসও রাখা যাবে না, তাহলে এরর শো করবে। আন্ডারস্কোর থাকতে পারে, ছোট হাতের হতে হবে অবশ্যই। ওকে, রিফ্যাক্টর করে নিচ্ছি। এখন এখানে উপরে আমরা গ্লোবাল ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিব একটা বাটন নিয়ে। সেই বাটনের এটা টেক্সট ভিউর উপরে ক্লিক করে হতে পারে, যে কোনো ইমেজ ভিউর উপরে ক্লিক করে অডিও হতে পারে সাউন্ডটা, এটা কোনো বিষয় নয়। যে কোনো কিছুর উপরে লিসেন অ্যাড করে সেটাতে আপনার অডিও অ্যাড করে নিতে পারেন। তো আমি এটা মাঝখানে কনস্ট্যান্ট করে নিচ্ছি। তো কনস্ট্যান্ট করার পর এখানে জাস্ট একটা ক্লিক করে দিলে হবে কনস্ট্যান্ট। বাটনটা হয়ে গেছে, আইডি হলো বাটন, দেখতে পাচ্ছেন। আমি ব্যাক এন্ডে চলে যাচ্ছি। প্রথমে বাটনের গ্লোবাল ভেরিয়েবল আমি ডিক্লেয়ার করে দিব। বাটন একটা নেম দিতে পারে যে কোনো কিছু, আমি এখানে BTN দিয়ে দিলাম ক্লোজ। তারপর এই বাটনটা আমাদের ফাইন্ড করে নিতে হবে। পরে যে BTN দিচ্ছেন সেইটা ফাইন্ড করে নিচ্ছি। আমার আইডিটা হলো বাটন, ওইখানে ডিজাইন ভিউতে ক্লোজ করে দিলাম। তারপর এটাতে অন ক্লিক লিসেনার অ্যাড করে দিতে হবে। BTN.set অন ক্লিক লিসেনার, এখানে অন ক্লিক লিসেনার। তো লিসেনার বিভিন্ন ধরনের আছে, আমরা এখানে অন ক্লিক লিসেনার অ্যাড করে দিচ্ছি। তো তারপর উপরে আমরা ফাইনাল দিয়ে, বা এটা আপনারা ফাইন ভিউ বাই আইডি এর নিচেও লিখতে পারেন, সমস্যা নেই। ফাইনাল, তারপর মিডিয়া প্লেয়ারের সহায়তা নেবেন বিল্ট-ইন ভাবে যেটা ডিফল্টে দেওয়া থাকে। তারপর একটা ভেরিয়েবল আমি জাস্ট MP1 দিয়ে দিলাম, এনিথিং হতে পারে, সমস্যা নেই। ইকুয়াল টু মিডিয়া প্লেয়ার ডট ক্রিয়েট এর ভিতরে আমাদের কনটেক্সট দিস দিয়ে দিতে হবে যেহেতু আমাদের এই অ্যাক্টিভিটিতেই। তারপর আমাদের রিসোর্সটা দিতে হবে আমাদের এখানে তারপর RAW ফোল্ডারে আছে। তারপরে আমাদের এখানে যে আইটেমগুলি সেখান থেকে যে কোনো একটা আইটেম দিয়ে দিবেন, তারপর ক্লোজ করে দিবেন যেটার অডিওটা আপনারা প্লে করতে যাচ্ছেন। তারপর এখানে এই যে ভেরিয়েবলটা দিলেন সেটা আপনারা স্টার্ট করে দিতে পারেন, MP1.start। এখন যখনই ইউজার এই বাটনে ক্লিক করবে, বাটনের ভেরিয়েবলে
লিসেনার অ্যাড করে দেওয়া হয়েছে আর সেই অডিওটা স্টার্ট হয়ে যাবে। তো সেমভাবে কিন্তু আপনারা এখানে ডিফারেন্ট বাটন নিয়ে আপনারা আলাদা আলাদা অডিও অ্যাড করতে পারেন। এভাবে জাস্ট আমি আরেকটা নিয়ে নিলাম, এটা কনস্ট্যান্ট করে দিচ্ছি। কনস্ট্যান্ট করা হয়ে গেছে, এটা বাটন 2। তো তারপর এটা কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিতে পারেন, জাস্ট 2 দিয়ে দিলাম। এখানে আমি 3 দিয়ে দিলাম। তারপর সেমভাবে আমাদের ফাইন্ড করে নিতে হবে, কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিলাম। এখানে আমার বিটিএন 2 দিয়ে দিলাম, এখানে 2, এখানেও 2 দিয়ে দিতে হবে, এখানে অবশ্যই কমা হবে। সেমভাবে এটা আমি কপি করে নিচে পেস্ট করে দিলাম, এখানে চেঞ্জ করে দিলাম ভেরিয়েবল স্টার্টটা। তো এখন যদি আমি অ্যাপটা রান, তো আমাদের অ্যাপটা কিন্তু সাকসেসফুলিভাবে লঞ্চ হচ্ছে। অবশ্যই ওয়েট করতে হবে, এইমাত্র লঞ্চ হলো। এখন ফার্স্ট বাটনে ক্লিক করলে আপনারা আশা করি সাউন্ড শুনতে পারতেছেন। তো আমি এখানে বাটন 2 এর উপরে লিসেন অ্যাড করি নেই ভেরিয়েবল, এখন আশা করি কাজ করবে। তো অ্যাপটা আবার রান করছি, দেখতে পাচ্ছেন দুইটাতে দুইটা অডিও অ্যাড করা আছে। তো এই ভিডিও পর্যন্তই। আপনারা চাইলে কিন্তু এই লিসেনারের ভিতরে এই স্টারটা যে কোনো টোস্টের ওখানে দিয়ে দিতে পারেন, তাহলে টোস্ট শো করার সময় সেই অডিওটা অ্যাটেনশন হিসেবে শো করবে। তো এই ভিডিও লং করব না, এই পর্যন্তই। নেক্সট ভিডিওগুলো দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।